আদালতের নির্দেশ অমান্য করে স্থিতাবস্থা জারি থাকা বিরোধপূর্ণ জমিতে নির্মাণ কাজের অভিযোগ উঠেছে ফরিদপুরের বোয়ালমারীতে উপজেলা প্রশাসনের বিরুদ্ধে। অবশ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশাররফ হোসেন জানান, স্থিতাবস্থা জারির কোনো কাগজ তারা পাননি। বোয়ালমারী থানার রোডে নুরুজ্জামান খসরু নামে এক ব্যক্তির জমিতে গত 17 নভেম্বর ঘর তোলে উপজেলা প্রশাসন। জমিটি নিয়ে আদালতে মামলা চলমান এবং স্থিতাবস্থা জারির রয়েছে। জমির মালিক নুরুজ্জামান খসরুর ছেলে AFM বদরুজ্জামান এক সংবাদ সম্মেলনে জানান, হাল জরিপে ভুলক্রমে জমিটি খাস খতিয়ানে অন্তর্ভুক্ত হয়। এ ব্যাপারে নিজেদের পক্ষে আদালতের রায়ও পেয়েছেন তারা। পরে উপজেলা প্রশাসন ওই রায়ের বিরুদ্ধে আপিল করলে মালিক পক্ষের অনুকূলে আদালত স্থিতাবস্থা জারি করেন। তারপরও উপজেলা প্রশাসন আদালতের নির্দেশ উপেক্ষা করে নির্মাণ কাজ শুরু করে। আমার পিতা নুরুজ্জামান খসরু মিয়া রেকর্ড সংশোধনী মামলা করে এবং 2020 সালে আদালত আমাদের পক্ষে রায় দেয়। পরে সরকারের পক্ষে আপিল করে বোয়ালমারীর সহকারী ভূমি কমিশন সম্প্রতি জমিটিতে আদালত নির্দেশনা অবমাননা করে রাতের আধারে পাকা স্থাপনা নির্মাণ করছে।